আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে দেখাইছিলাম আপনাদের এই এলবিনো পাখি একটা বাচ্চা ফুটেছে। আজকে আবারও দেখব বাচ্চা কয়টা ফুটলো। আবার একটা থেকে কয়টা ফুটেছে, 6টা ডিম পেড়েছিল। 6টা ডিমেতে বাচ্চা কয়টা ফুটেছে এটা দেখবো। দেখা যাচ্ছে না, এখানে একটাই দেখা যাচ্ছে, বাকি কয়টা আছে তাও জানি না। তার মা সরলে সেদিন বোঝা যাবে। দেখা যাচ্ছে না, তার মা দেখতে দিচ্ছে না পাখির বাচ্চাটি, ওই একটাই দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ ওই মিলে আরেকটা আছে। দুইটা দুইটা বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে ডেকটি ফুটবে, সময় লাগবে ফুটতে। সবাই দোয়া করবেন আমার এই পাখিটা সুস্থ সবল থাকে। এই পাখিটা আমার প্রথম বাচ্চা, ভালো থাকে। ধন্যবাদ।